ছেলে মেয়েদের অনুরোধে বাড়িতে বানিয়ে ফেললাম চিজি পনির পিৎজা। কিন্তু কেমন হয়েছে আমি বুঝতে পারছি না। মেয়েদেরকে সব ডেকেছি, বলি একবার খেয়ে দেখে যা। কিন্তু দেখতে কীরকম হয়েছে সেটাও আমার ঠিক হচ্ছে না, দোকানের মতন হয়েছে কি না। অবশ্য দোকানে কত রকম জিনিস থাকে বলুন, আমার কি বাড়িতে ওইসব জিনিস আছে? হঠাৎ করে বায়না করলো, মা একটু পিৎজা বানিয়ে দেবে, তাই জন্য পিৎজাটা বানিয়ে ফেললাম। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালো হয়।